মাদার্স ডেতে কিছু স্পেশাল ভাবছেন? এই ধরুন মায়ের জন্য আলাদা কিছু রান্না করবেন, মায়ের জন্য কিছু শপিং করবেন, বা কেউ কেউ ভাবছেন মায়ের জন্য বাইরে থেকেই খাবার অর্ডার করবেন। সবটাই করতে পারেন, তবে আপনাদের জন্য আমাদের হেসেলে অর্থাৎ হ্যাংলা হেসেলে কোনো স্পেশাল রেসিপি থাকবে না মাদার্স ডের জন্য, সেটা তো হতেই পারে না। আর তাই আপনাদের জন্যই বা মায়েদের জন্য আজকে একটা স্পেশাল রেসিপি বানাতে বারাসাত থেকে এসেছেন শাশ্বতী দেব। শাশ্বতীর রেসিপি হলো চিকেন রেজালা। তাহলে আর দেরি না করে চলুন হেসেলে। আচ্ছা, তোমাকে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু অলরেডি ধোয়া রয়েছে। এটা কি প্রথমে ম্যারিনেশন হবে? প্রথমে ম্যারিনেট করব। তাহলে বড় একটা বোল দিয়ে, তাই তো? ম্যারিনেশনে তোমার কি কি লাগছে সেটা বলো। চিকেনটা নিয়ে নিলাম, তার সাথে আমি প্রথমেই দেব টক দই। টক দই, চিকেন ম্যারিনেশন, টক দই দিয়ে সঙ্গে আরো অনেক কিছু দিয়ে আজকে কি বানাচ্ছ তুমি? চিকেন রেজালা। চিকেন রেজালা, বাও! এটা বাচ্চা কেন বড়দেরও ভীষণ পছন্দের একটা রেসিপি, এবং যারা খেতে ভালোবাসেন তারা চিকেন রেজালা একবার নয় বহুবার খেয়েছেন, অর্থাৎ চিকেন খেতে যারা ভালোবাসেন। কিন্তু বাড়িতে বানিয়ে বোধহয় খুব একটা বেশি খাওয়া হয়নি, তাই তো? যদি খাওয়া না হয়ে থাকে তাদের জন্যই কিন্তু আজকে আমাদের রেসিপি, এবং অফকোর্স মাদার্স ডে স্পেশাল একটা রেসিপি আজকে চিকেন রেজালা, যেটা বানাতে প্রথমবার আজকে আমাদের হেসেলে এসেছেন শাশ্বতী দেব। শাশ্বতী থাকে বারাসাতে। নমস্কার শাশ্বতীর সঙ্গে প্রথমবার আলাপ। প্রথমেই তোমাকে বলতে হয় খুব সুন্দর সেজে এসছো, দারুণ লাগছে তোমাকে দেখতে। থ্যাংক ইউ, মোস্ট ওয়েলকাম। আচ্ছা, প্রথমে ম্যারিনেশনে যাই আমরা। একদম। টক দই এখানে কতটা চিকেন নিয়েছো বলো? 500। তার জন্য টক দই কতটা দিচ্ছ? আমি এই স্পুনটা মেপে দিচ্ছি। 3 চামচ দিচ্ছি। 3 চামচ টক দই। ওকে, আর এরপর আমি দেব আদা রসুন বাটাটা। আদা রসুন বাটা 1 চামচ দিই। নাও, 1 চামচের একটু বেশি, 1.5 চামচ মতো। 1.5 চামচ মতো দাও। এর সাথে আমি অ্যাড করব একটু নুন। ওকে, নুনটা দিয়ে দিই আমি। একদম। দেখো, আদাটা দেবো? হ্যাঁ, আর টক আপাতত দইয়ের দেবো? সাথে ব্যালেন্স হয়ে যাবে। না, ঠিক আছে। দিচ্ছি না। আর কি দেবো বলো? হচ্ছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো। দেখো হ্যাঁ কতটা লাগবে। ব্যাস, এর সাথে একটু সাদা তেল দিয়ে দাও। একটু সাদা তেল? রান্নাটা পুরো সাদা তেলই করছো তুমি? সাদা তেল আর ঘি। সাদা তেল আর ঘি। তেলটা তুমি দেখো একবার। টক দই আছে, আর লাগবে না। মোটামুটি 1 টেবিল স্পুন মতন তুমি দিলে। এবারে আর কিছু দিচ্ছ, অ্যাড করছো? ম্যারিনেট করে দিই। নাও। এই ম্যারিনেশন করে কতক্ষণ রাখতে হবে? 1 ঘন্টা মিনিমাম রাখতে হবে। আরো যদি 1 ঘন্টা? হ্যাঁ, একটু যদি বেশি রাখা যায় আরো ভালো হবে। মানে কারো কাছে বা কারো হাতে যদি সময় থাকে তাহলে ম্যারিনেশন করে আরেকটু বেশি সময় রাখবেন, আদারওয়াইজ ঘন্টাখানেক কিন্তু রাখতেই হবে। আমাদের কাছে ঘন্টাখানেক সময় নেই, তবে আমরা চেষ্টা করছি যতটা সময় বেশি রাখা যায়, কারণ স্বাদটা তো আনতে হবে। আমরা তো টেস্ট করবো, রান্নাটা করে আমরা তো খাবো প্রথমে, তাই তো? প্লিজ। আচ্ছা শাশ্বতী, কি করো তুমি? আমি একটি হাই স্কুলে পড়াই। আমি জিওগ্রাফি টিচার। আর আমি প্রফেশনালি নাচ করি। মানে নাচটা আমার প্যাশন, ভালোবাসা, সবকিছু। ওকে, তো মানে এই দুটোই তোমার প্রফেশন? একটা হলো ডান্সার, অ্যাজ এ ডান্সার, আর একটা হলো তুমি শিক্ষকতা পড়াচ্ছো, টিচার। দুটোকে ব্যালেন্স করো কি করে? তা বাদ দিয়ে তো ফ্যামিলি রয়েছে। হ্যাঁ, আমার 2 ছেলে মেয়ে রয়েছে। তারা কত বড়? একজন 6 বছর বয়স মেয়ে, আর ছেলে বড়, মাধ্যমিক দিচ্ছে। ও, তোমাকে দেখে একদম মনে হয় না যে তারা এতটা বড় হয়ে গেছে। তো তাদের সামলানো সঙ্গে তোমার 2টো প্রফেশন, এবং যেটা তোমার প্যাশনও, নাচ তো তোমার প্যাশন। একদম। তো এই সবগুলো কি করে ম্যানেজ করো? প্রথম কথা হচ্ছে আমার বাবা মা খুব সাপোর্টিভ ছিলেন। এই জন্য বলছি, রিসেন্ট আমার বাবা মারা গেছেন। আচ্ছা। তো বাবা ভীষণ সাপোর্ট করতেন, আর এখন বাবার জায়গাটা পুরোটাই নিয়ে নিয়েছে আমার হাজবেন্ড। ওকে। ওর একটু চাপ হয়, কিন্তু তাও ব্যালেন্স করতে পারি ওর জন্য। মানে ওই সাপোর্টের জন্য সবটা ম্যানেজ করে নাও। একদম, বাহ, দ্যাটস গুড। এটা তোমার হয়ে গেছে, আমি এটা সাইডে করে রেখে দিই। আর আমাদের কিছু এক্সট্রা সাথে করার নেই, কারণ এরপরেই আমরা রান্নাতে চলে যাব, তাই তো? ওকে,
এমনিতে তোমার কাছে ধরো নর্মালি মাদার্স ডে নিয়ে ধরো এখন যেমন বিভিন্ন জায়গায় নানান সেলিব্রেশন আমরা শুনতে পাই, বা একটা দিন যদিও মায়েদের দিন নয়, প্রত্যেকটা দিনই মায়েদের দিন, তবুও একটা দিন একটু আলাদা করে আমরা সেলিব্রেট করি। তোমার কাছে মাদার্স ডে কি? আমার কাছে আসলে না, আমার দুটো ছেলে মেয়ে বললাম, কিন্তু বেসিক্যালি আমার অনেক ছেলে মেয়ে। স্কুলের ছেলে মেয়েরাও আমার ছেলে মেয়ে, আর নাচের ছেলে মেয়েরা ওরা আমার ভীষণ ক্লোজ। তো আমার মানে আমি বলি যে আমাদের বিশাল বড় ফ্যামিলি, মানে প্রচুর ছেলে মেয়ে আমার। তো যাই হোক, মাদার্স ডেটা তো স্পেশালি, তবে আমি চেষ্টা করি বাড়িতে থাকার। আর যারা সত্যি আমাকে খুব ভালোবাসে, অ্যাটলিস্ট মায়ের মতো, তারা কেউ না মানে সবাই হয় কল করবে, নলে দেখা করতে আসবে। তো বাড়িতে থেকেই কাটাই দিনটা। আচ্ছা, বাড়িতেই থাকো মোরালেস। আর যেহেতু তোমার অনেক স্টুডেন্ট এবং তারা সবাই তোমার কাছে বাচ্চার মতন, তো তাদের সঙ্গে বা তাদের ফোন কলস, তাদের মেসেজ, সেগুলো নিয়েই বেশিরভাগ সময়টা কাটে। আর সেদিনকে আলাদা রান্নাবান্না কিছু হয় বাড়িতে নাকি? হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার ছেলে আর আমার হাজবেন্ড আমার হাতের রান্না খেতে খুব ভালোবাসে। চিকেন রেজালা ওদের খুব ফেভারিট, এবং খুব সহজে হয়। তো এটা আমার বাড়িতে তার জন্য ফ্রিকোয়েন্ট হতে থাকে। আচ্ছা, সেটা হবে। ওকে। আর এছাড়া তোমার কি পছন্দের? হাজবেন্ডের ছেলের তো পছন্দ শুনে নিলাম, তোমার? আমার বিরিয়ানি। সেটা কি বাড়িতে বানানো না বাইরে? দাদা বৌদি। আচ্ছা, এক একটা থাকে জায়গার বিরিয়ানি খুব পছন্দের হয়, তো বিরিয়ানি খেতে ভালোবাসো। আচ্ছা, বিরিয়ানি খেয়ে এত সুন্দর ফিগার তুমি কি করে রেখেছো সেটা বলো আগে। কি জানি, আমার মনে হয় যে সারাদিন বাইরে থাকি তো, তো খুব মানে পরিপাটি করে খাওয়া দাওয়াটা হয় না। অনেকে বলে যে আমি মেনটেন করছি অনেক কষ্ট করে, কিন্তু আমার পরিশ্রম করতে করতেই মেনটেন হয়ে যায়। আর তারপর দিয়ে নাচ বোধহয় খুব ভালো একটা এক্সারসাইজ, যে কারণে নিজেকে আলাদা করে তোমার মেনটেন করতে হচ্ছে না, সেটাই একটা তোমার এক্সারসাইজ যার জন্য মেনটেন হয়ে যাচ্ছে। নিয়ম আমি একটাই করি, আমি দিনে মোটামুটি হাঁটি 45 মিনিট। সেটা সময় বার করে নাও। যেভাবেই মানে ধরো স্কুল থেকে ফেরার পথেও হাঁটি, মানে এরকম, মানে আমি টাইমটাকে অ্যাডজাস্ট করি যাতে আমার 45 মিনিট অ্যাটলিস্ট হাঁটা হয়। বাহ। আর যেহেতু আমার স্কুল অনেক বড় ক্যাম্পাস, প্রায় 2,500 ছেলে মেয়ে আছে, কদম্বগাছি হাই স্কুলে চাকরি করি আমি, তো অনেক বড় ক্যাম্পাস, তো ওখানেও একটা হাঁটাহাঁটি হয়। এই 4 তলায় উঠলাম, এই 5 তলায় উঠলাম, মোরাললেস দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে যায়। আর রান্না বান্না সেটা কি করে তোমার এত ভালো লাগা হলো? আমার ভীষণ পছন্দের জিনিস, কিন্তু সময় খুব একটা পাই না। আর আমি স্পেশালি রান্না শিখেছি যখন করোনার সময়, তখন একটা দীর্ঘ সময় বাড়িতে ছিলাম। তো আমার ফ্যামিলি মানে ছেলে, তারপরে বর, ওরা বলতো এটা রাঁধো সেটা রাঁধো। তো প্রথমে ইউটিউব দেখে দেখে আমি রান্নাটা করতাম। তারপরে যেটা হয়, মানে একটু অভ্যাস হয়ে গেলে মনে হয় এটাকে এর মধ্যে দিই, তাহলে একটু আলাদা হবে। আর এখন যখন প্রশংসা পাই তখন মনে হয় একটু ইনোভেশন দরকার। তো সেই করতে করতে অনেক রান্না শিখে গেছে। শিখেছি। আমাদের চ্যানেল দেখা হয়, মানে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, ম্যাগাজিন রয়েছে, দেখা হয়? ম্যাগাজিনটা খুব দেখা হয়। সেখান থেকে রান্না করো? একদম, মাছের রেসিপি স্পেশালি। মাছ ভালোবাসো খেতে? ভীষণ ভালোবাসি। চলো, আমাদের গল্প তো চলতেই থাকবে, বাট ম্যারিনেশনের জন্য একটু সময় তো দিতে হবে। ম্যারিনেশনটা হোক খানিকক্ষণ ধরে, তারপরে কিন্তু আবারও ফিরছি। আচ্ছা, প্রায় 1 ঘন্টা আমরা 45 মিনিট মতন দিলাম। আরও সময় বেশি থাকলে দেওয়া যেত, কিন্তু আমাদের এখানে সময়টারই বড্ড অভাব। তুমি একটু দেখো। একদম ঠিক আছে, তাহলে এবারে কড়াইটা বসিয়ে দিই। বলো এবারে কি দিচ্ছি প্রথম হচ্ছে সাদা তেল। দেখো তো কতটা দেব? হ্যাঁ, ঠিক আছে। সঙ্গে ঘি। এটার সাথে ঘি। তেলটা গরম হলে। ওকে। আচ্ছা, এই রান্নাটা তুমি কোথা থেকে শিখেছো? এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে আমার শেখা। মায়ের থেকে। ঘিয়ের মধ্যে কি আলাদা কিছু দেবে, মানে গরম মশলা বা কিছু? গরম মশলা আর গোটা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দেব। গোটা গরম মশলা আর গোটা শুকনো লঙ্কা, তাই তো? কটা বার করব বলো? এগুলোকে আমি ভাঙবো না, আস্তে আস্তে দেব। ঠিক আছে, কটা বার করব বলো? 3-4টে বার করব। রেজালা একটু শুকনো লঙ্কাটা ভালো লাগে। দেখো একদম। আর গোটা গরম মশলা কটা দেবো বলো? দারচিনি, লবঙ্গ আর এলাচ। লবঙ্গ গোটা 3-4? হ্যাঁ। দেখো, ঠিক আছে। তেলটা বোধহয় গরম হয়ে গেছে। ঘিটা দিয়ে দাও। কেন, এটা ধরবে না? ছোটটা দিই। ছোটটা দিই।
ঘিটা মানে 1 চামচ মতন দিলে, তাই তো? আর একটু দিলেও ভালো হবে। এখন সবাই ডায়েট করে বলে ঘিটা একটু কম দিয়েছে। দাও আমাকে, আমি তুলে দিচ্ছি। আচ্ছা, এটা ছাড়িয়ে দেবো? হ্যাঁ, ছাড়িয়ে দাও, কিন্তু ভাঙবো না, তাহলে বেশি ঝাল হয়ে যাবে। আচ্ছা, গরম হয়ে গেছে। খুন্তিটা কোথায় গো? ওই যে দেখো, ওখানে আছে, যেটা তোমার লাগবে নিয়ে নাও। ওটা একদম ছোট, তার পাশেরটা নিতে পারো। এটা নেব? হ্যাঁ। এটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা পুরোটা দিয়ে দিই? পুরোটা দিয়ে দাও। একটু নুন দিয়ে দিই, তাহলে? হ্যাঁ, তাহলে ছিটবে না। ছিটবে। একটা গোটা পেঁয়াজ এখানে বাটা রয়েছে, সেটা পুরোটা দিলে, তাই তো? হ্যাঁ, বড় হলে একটা, আর যদি ছোট হয় তাহলে দুটো। এটা 500 গ্রাম চিকেনের অনুপাতে আমরা বলছি। একদম। আপনারা যারা বাড়িতে একটু কোয়ান্টিটিতে বেশি করছেন, তারা কিন্তু সেই অনুপাতে বাড়িয়ে দেবেন। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেলে আমরা এটার মধ্যে আদা রসুনটাও দিয়ে দেবো। আচ্ছা, মানে একটু ব্রাউন করে আগে ভেজে নিতে হচ্ছে, তাই তো? তাহলে পেঁয়াজের কাঁচা গন্ধটা থাকবে না। মানে চিকেন রেজালা আমরা যখন বাইরে খাই, তখন মনে হয় এটা বানাতে বোধহয় কত সময় লেগেছে, কত কিছু দিয়ে বানানো হয়েছে, কিন্তু আদতে অত কিছু কিন্তু দরকার হয় না, খুব বেশি কিছু লাগে না। আর যেহেতু চিকেন ঝটপট রেডি হয়ে যায়। এবার ওটা দিয়ে দেবো। কতটা দেবো বলো? 2 চামচ দিয়ে দাও। ছোট চামচের 2 চামচ, তাহলে আমি বড় চামচের 1 চামচ দিচ্ছি, ব্যাস। ঠিক আছে, এটাকেও ভালো করে একটু কষতে হবে। এটা কষতে হবে। যখন এটা ভাজা হয়ে যাবে, একটা ভালো গন্ধ ছাড়বে, তখন আমরা তার মধ্যে দেব কাজু বাদাম আর এই পোস্ত এবং কাজু বাদাম বাটা। আচ্ছা, মানে গ্রেভিটা পুরো হোয়াইটিশ গ্রেভি, হোয়াইটিশ হবে। হ্যাঁ, রেজালা একটু হোয়াইটই হয়। হ্যাঁ, এমনিতে রেজালা এমন একটা জিনিস, তুমি দুটো জিনিসে, পোলাওয়ের সঙ্গেও ভালো লাগে খেতে, আবার পরোটা, নান এগুলোর সঙ্গেও খেতেও খুব ভালো লাগে। আর এখন এমন হয়ে গেছে, মানে ম্যাক্সিমাম দিন চিকেন হয়, চিকেনকে একটু মানে নতুনত্ব ভাবে না রাখলে ছেলে মেয়ে খেতে চায় না। ওরা কি খুব ফুডি? ভীষণ, ছেলে তো ভীষণ। হ্যাঁ। আচ্ছা, বাহ, তাহলে তোমার একটা ভালো যে বাড়িতে রান্না করে একটু মজা আছে, খেতে ভালোবাসি। আমিও খেতে খুব ভালোবাসি। এখন স্বাস্থ্য মানে সচেতন হয়ে গেছি, তো সেই জন্য একটু কম, কিন্তু খেতে খুব ভালোবাসি। ওকে, এটা বোধহয় ভাজাটা হয়ে গেছে। এবারে কি দিচ্ছ? পেস্টটা? পরে হ্যাঁ, ওটা দিয়ে দেবো। একটু কমিয়ে দিই। কতটা দেবো বলো? এটা না, পুরোটাই দিয়ে দাও। পুরোটাই লাগবে? তবুও মেপে দিই, তাহলে আমাদের দর্শকদের বুঝতে সুবিধে হবে। 3 চামচের মতো। এটা একটু জল দিয়ে ধুয়ে দেবো? হ্যাঁ, দিয়ে দেবো। এবারে বাড়িয়ে দিলাম। এটাই অ্যাকচুয়ালি রেজালার মানে গ্রেভির কালারটা, কালারটা এসছে। এবারে বাকি রান্নাটা হবে। এতে ঝালটা তুমি ব্যবহার করছো কাঁচা লঙ্কা। এবার আমরা এর সাথে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। অ্যাড করে দিচ্ছ তো? না, ঝালটা যে যার নিজের মতো, যারা বেশি খাবেন অনেকটা দিতে পারেন, আদারওয়াইজ আঁচটা একটু কমিয়ে দেওয়া যায়। অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। এই রান্নাটা বেশি ঝাল হয় না বলে মেয়ে খেতে পারে, আর আমার হাজবেন্ড বেশি ঝাল খেতে পছন্দ করেন না। আচ্ছা, তাহলে দুজনেরই পছন্দ। আর এত টেস্টি হয় যে সবাই ভালো খাবে।
এবার আমি আঁচটাকে বন্ধ করেও দিতে পারি বা একদম কমিয়ে দইটা দেব। একদম কমিয়ে দিলাম, দিয়ে দই, দইটাকে আগে থেকেই ফেটিয়ে রাখতে হবে। দইটা দিয়ে দেবো। কতটা দেবো বলো? 3 চামচই দাও। ব্যাস। হ্যাঁ, এটা একটু কষে উঠলে আমি এটার মধ্যে চিনি আর নুন অ্যাড করব। আচ্ছা, এবার একটু বাড়িয়ে দিই। হ্যাঁ, কারণ নুন একটু কিন্তু দেওয়া হয়েছে, একটু দেওয়া হয়েছে, তার জন্য টেস্ট করে দেব। তুমি কি খেতে ভালোবাসো? আমি সব থেকে বেশি ভালোবাসি বাঙালি খাবার খেতে। এবার ভাত, ডাল, আলু পোস্ত, এগুলো আমার ভীষণ পছন্দের। ভাজা, আলু মাখা। মাখা বলতে না, আলু পোস্ত, মানে পোস্তর যে কোনো কিছু, পোস্তর বড়া, এগুলো খুব ভালো লাগে। আদারওয়াইজ মাছও, সব মাছ নয়, কিছু কিছু মাছ ভালো লাগে। ইলিশ তো খুব পছন্দের, ভীষণ পছন্দের। যেভাবেই দাও ইলিশ খাওয়া যায়, যেভাবেই দাও, যখন দাও, মানে খুব স্টমাক ফুল, তাও ইলিশ দাও, ঠিক খেয়ে নেবো আর কি এরকম। এবারে নুন চিনি দিচ্ছ। নুনটা অলরেডি আমরা দিয়েছিলাম, বাকি এতটা দেবো। একটু কমিয়ে দেব। দেখো এতটা দিয়ে একটু কম দাও। একটু কম দিই। রেজালায় কিন্তু চিনিটা একটু বেশি দেওয়া হয়। হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি স্বাদ হয়। রেজালায় আর কোনো মশলা বেশি একটা পড়ে না। না, ব্যাস ব্যাস। যখন এটা থেকে মোটামুটি তেলটা বেরিয়ে আসবে, তারপর আমরা এটাতে চিকেনটাকে অ্যাড করে দেব। ওকে, তেল অলরেডি বেরোতে শুরু করে দিয়েছে। কারণ ওই একটা মশলা দিতে দিতে, মানে ধর দই দিলে, তার আগে পোস্ত, কাজু বাটা দিলে, কষছে তো জিনিসটা, তো তেল অটোমেটিক্যালি বেরোতে শুরু করেছে। এবারে চিকেনটা দিচ্ছ। চিকেনটা দিয়ে দাও। হিটটা কিন্তু একদম লো আছে। একদম। এটা ভালো করে মিশিয়ে তারপর আমি আঁচটা একটু বাড়িয়ে দেবো। ওকে। আর চিকেন বেশি হতে বেশি সময় লাগে না। সময় লাগে না, চট করে হয়েও যাবে। এই রান্নাটায় না আমি জল ব্যবহার করব, কিন্তু সেটা গরম জল। গরম জল, হ্যাঁ। সেটা বোধহয় চিকেনটা কষে যাওয়ার পর। এবারে বাড়িয়ে দিচ্ছি। ঢাকা দিতে হবে। একটু ঢাকা দিয়ে দাও। ওকে। একটা মিডিয়াম হিট থাক, কারণ এটা লেগে যেতে পারে, তো মাঝে মধ্যে আমরা একটু দেখে নেব। আর তোমার যেগুলো লাগছে না আমি সরিয়ে দিই জিনিসগুলো। একটু তেল ছাড়তে শুরু করেছে। এটা মিডিয়াম হিটেই করতে হবে, তাই না? হ্যাঁ, মিডিয়াম। আর কি জল অ্যাড করতে হবে? এর সাথে 2 কাপ একটু জল অ্যাড করব। এখনই করবে? জলটা না গরম জল দেব। হ্যাঁ, গরম জলই, গরম করে রেখেছি 2 কাপ মতন জল, তাই তো? ব্যাস। এবারে আবারও ঢাকা দিয়ে, তাই তো? ঢেকে দেবো। হ্যাঁ, ঢেকে তাও কতক্ষণ মানে রান্নাটা করতে হবে? 5 মিনিট। মিনিট 5। হিটটা মিডিয়াম থাকবে। মিডিয়াম হিটে 5 মিনিট মতন রান্না। তারপরে বোধহয় তুমি পেঁয়াজটা অ্যাড করছো। পেঁয়াজটা অ্যাড করে আবার খানিকটা রান্না হবে। মানে এই চিকেনটা সেদ্ধ হতে যতটা সময় লাগছে ততটা সময়। আর ম্যারিনেট ভালো করে করা হলে সময় আরো কম লাগবে। সেক্ষেত্রে ওই যে বললাম আমাদের হাতে সময় কম, আমরা একটু কম করেছি। বাড়িতে থাকলে একটু বেশি সময় ধরে ম্যারিনেট করবেন। কিন্তু রান্নাঘরে থাকলে বা রান্নাঘরের কথা বললে, রান্নার কথা বললে, যার কথা না বললেই নয়, তিনি হলেন বেলাদে। আর তারই অ্যাপ্রন যেখানে লেখা রয়েছে আমিও বেলাদে, যেটা তুমি পরে রয়েছে, অর্থাৎ এটার একটা কারণও রয়েছে। কারণ আগামী অগাস্টে আসতে চলেছে অনিলাভ চট্টোপাধ্যায়ের নতুন সিনেমা বেলা, যার মুখ্য চরিত্রে রয়েছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। আর এমন একজনের কাহিনী বা এমন একজনের ইতিহাস নিয়ে সেই গল্প, যাকে বোধহয় সেই মহিলা মহল অনুষ্ঠান থেকে
যারা তখন শুনতেন তারা পরবর্তী সময়ে তাদের জেনারেশনকে গল্প করেছেন এবং সেখানে মেয়েদের স্বাধীনতার কথা বলেছেন, মেয়েদের এগিয়ে যাওয়ার কথা বলেছেন। সেটা রান্নার মাধ্যমে হতে পারে, সেটা সে সময়ের বিভিন্ন প্ল্যাটফর্মের দিকগুলো তুলে ধরেছেন। তুমিও নিশ্চয়ই মায়ের কাছে বা ঠাকুমার কাছে এই গল্প শুনেছো। তো তার কাহিনী যখন আসতে চলেছে আগামী অগাস্টে, তার জন্য অপেক্ষা রয়েছে আমাদেরও। এবং আমার মনে হয় আপনারা যারা রান্না করতে ভালোবাসেন, যারা ভাবেন ওমেন এম্পাওয়ারমেন্ট, যারা ভাবেন মাদার্স ডে সত্যি একটা স্পেশাল দিন না হলেও মায়েদের দিন, প্রত্যেকটা দিন তাদের জন্যই কিন্তু এই গল্প। তাই অবশ্যই একবার দেখবেন কাছাকাছি প্রেক্ষাগৃহে গিয়ে বেলা। আর এটার জন্য আরও খানিকটা সময় আমাদের দিতে হবে। একবার আমরা একটু দেখি। হ্যাঁ, তেল ছাড়ছে। আমরা না এই ভেজে এসে পেঁয়াজটা অ্যাড করে দিই। অ্যাড করে দেবো? পুরোটা দিয়ে দেবো? হ্যাঁ, দিয়ে দেবো। রেজালাতে না এটা মাস্ট, এটা দিতেই হবে। অনেকের রেজালাতে মাখানাও দেয় এই ফেজে এসে মাখানা দিয়ে দেয়, কিন্তু আমি দিচ্ছি না, ওটা দিলেও ভালো হয়। এবারে আর মিনিট 5 হবে। হ্যাঁ, তো এবার আমি একটু ফুটে যাওয়া পর্যন্ত ওয়েট করব। এবারে দেখি। হ্যাঁ, মিনিট 5 তো হয়ে গেছে। এটা আরেকটু ড্রাই হবে না? একটু ড্রাই হবে। আচ্ছা, এবারে কি কি দিচ্ছ বলো এরপর? এরপর ফাইনালি আমি দেব এর মধ্যে 1 চামচ ঘি আর একটু গরম মশলা। ঘি আর গরম মশলা। আগে ঘি দেব? হ্যাঁ, দেখো এতটা দিয়ে দাও, ব্যাস। আর দেবো না, আর দিচ্ছি গরম মশলা। দেখো এতটা দিই। গন্ধ পাচ্ছো? গন্ধই পাচ্ছি শুধু রেজালার চারিদিকে। গ্রেভি অনেক রিচ হয়ে গেছে। আর এরপরে যখন এটা ঠান্ডা হবে তখন আস্তে আস্তে আরো এটা বসে যাবে। আচ্ছা, তাহলে আমরা রেডি করি প্লেটিং এর প্লেট। তোমার যেহেতু হোয়াইট গ্রেভি, আমি একটা ব্ল্যাক দিই। একদম, এটা খুব সুন্দর। দাও, ফ্লেমটা একটু হাই করে দিয়েছি। গ্রেভিটা আস্তে আস্তে বসে যাচ্ছে। এবারে অফ করে দাও। আমার মনে হয় তোমার ওইটা নিয়ে নিলে সুবিধা হবে তুলতে। হ্যাঁ, সত্যি সত্যি তুলে দাও। তৈরি চিকেন রেজালা। এটা দেখার পর মনে হবে যে বাজার থেকে বা দোকান থেকে কিনে খাই বা কোনো রেস্টুরেন্টে অর্ডার করে খাই। আমার তো মনে হচ্ছে না যে মনে হবে, কারণ গোটা স্টুডিওতে চিকেন রেজালার গন্ধ, চিকেন রেজালার অ্যারোমা। তো তাই এটার জন্য বেশিক্ষণ আমরা কেউই অপেক্ষা করব না, মানে আমি তো নই, আর আমাদের গোটা টিম তারাও কিন্তু অপেক্ষা করছেন কখন শেষ হবে আর এটা টেস্ট করবে সবাই। সো একটু টেস্ট করে দেখি, তাই তো? একদম, চলো। আমি সার্ভ করি আজকে। এতক্ষণ ধরে তুমি রান্না করলে, আর এটা তোমার পছন্দের একটা রেসিপি বললে, তাই তো? আমার ছেলের বরের পুরো ফ্যামিলি, পুরো ফ্যামিলির। রেজালার মেইন স্বাদ গ্রেভিতে। একদম। এবার দেখার যে তোমার কেমন লাগে। আমার ভালোই লাগবে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে যখন, মনে তো হচ্ছে খুব ভালো হবে।
তুমি একটু গ্রেভি বেশি করে নাও। চলো প্লিজ। ঠিকঠাক? শুধু ঠিকঠাক নয়, অসাধারণ হয়েছে খেতে। থ্যাংক ইউ। আর ও একটু ভয় পাচ্ছিল যে চিকেনটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে তো। হ্যাঁ, একদম পারফেক্ট। আচ্ছা। তোমার খেয়ে কি মনে হলো? আমারও ঠিক মনে হচ্ছে। খুবই ভালো, খুব সুস্বাদু। আর এই রেজালাটা খাওয়ার পরে আমার তো মনে হয় না যে আমি আবার মানে বাইরে অর্ডার করে বা রেস্টুরেন্টে অর্ডার করে খাবো। মনে হবে এত সহজ একটা রেসিপি চট করে বাড়িতেই বানিয়ে নিই। আপনারাও একবার বাড়িতে যখন বানাবেন তারপরে কিন্তু আপনারাও একই কথা বলবেন। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন, তারপর জানান আপনাদের কেমন লাগলো চিকেন রেজালার এই রেসিপি। আর যেহেতু আজকে শাশ্বতী প্রথমবার আমাদের হেসেলে এসছে, তোমার কাছে জানতে চাইবো কেমন লাগলো আমাদের হেসেল। এবং তুমি আমাদের হেসেলের সঙ্গে যুক্ত এই কারণে তুমি আমাদের ম্যাগাজিন থেকে প্রচুর রান্না ইতিমধ্যেই বাড়িতে করেছো। একদম। আজকে এসে কেমন লাগলো? ভীষণ ভালো লাগলো, স্পেশালি তোমার সাথে আলাপ হয়ে ভালো লাগলো। থ্যাংক ইউ সো মাচ। আর এখানে আসাটা তো একটা স্বপ্নের মতো, কারণ কত মানুষ দেখবে এবং আমিও কিছু শিখবো, তারাও আমার থেকে কিছু হয়তো শিখবে। খুব ভালো লাগলো। ঠিক, আর শিখবে মানে এত সুন্দর একটা রেসিপি পেলো, এর থেকে আর বড় পাও নাকি? আর সঙ্গে ও এত ব্যস্ত থাকে, ওর নাচ, প্যাশন, সঙ্গে শিক্ষকতা, তার জন্য কিন্তু 24 ঘন্টাই বোধহয় দিতে হয়, এমন একটা প্রফেশন। একদম। সেখান থেকে রান্নার প্রতি এত ভালোবাসা, এবং সেই ভালোবাসা থেকে আমাদের হেসেল, যেখানে আপনাদের জন্য এত সুন্দর একটা রেসিপি, সব মিলিয়ে আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে এই রেসিপি। প্লিজ বাড়িতে ট্রাই করুন, তারপর কমেন্ট সেকশনে এসে অবশ্যই জানান কেমন লাগলো আজকের এই রেসিপি। আর তোমাকে আলাদা করে ধন্যবাদ বলবো না, খুব ভালো থেকো, তোমার প্যাশন, প্রফেশন, ভালো লাগা, ভালোবাসা, পরিবার সব নিয়ে খুব ভালো থেকো। একদম, থ্যাংক ইউ। মোস্ট ওয়েলকাম। যদিও তোমার জন্য, তুমি আমাদের রান্নাঘরে এসছো আর তোমার জন্য কোনো রান্নার রেসিপি থাকবে না, সেটা তো হতেই পারে না, এটা তোমার জন্য। যদিও এখানে নিরামিষ খাবার, তুমি মাছ ভালোবাসো, তবে নিরামিষ খাবারগুলো ট্রাই করে দেখতে পারো, অসম্ভব সুন্দর। নিশ্চয়ই নিশ্চয়ই। আর রয়েছে আমাদের হেসেলের তরফ থেকে ছোট্ট একটা টোকেন গিফট, যেখানে তুমি রয়েছো, এত সুন্দর সেজে এসছো, সেই জন্য তোমাকেই রাখা হয়েছে এখানে। খুব ভালো থেকো। আর আপনারাও খুব ভালো থাকবেন। তবে চিকেন রেজালা প্লিজ বাড়িতে বানিয়ে খান, আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে। মাদার্স ডেতে নিশ্চয়ই নানান রকম প্ল্যান আপনারা করছেন। এই ধরুন, অনেকে ভাবছেন বাইরে গিয়ে মাকে নিয়ে হয়তো কোথাও লাঞ্চ বা ডিনার করবেন, ভাবছেন মাকে একটু শপিং করাবেন, কিন্তু যারা বাড়িতে প্ল্যান করছেন তারা কিন্তু অনেক রকম রেসিপি তো বাড়িতে বানাবেন, তার মধ্যে একবার চিকেন রেজালা কিন্তু রাখতে পারেন। এছাড়া আমাদের হেসেলে আপনাদের জন্য তো অন্যান্য অনেক রেসিপি রয়েছে, একবার ট্রাই করুন, তারপর অবশ্যই জানান কেমন লাগলো শাশ্বতীর এই চিকেন রেজালার রেসিপি। আর যেটা করতে একদম ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, অবশ্যই ফলো করবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।